এই এমি দাঁড়াও দাঁড়াও, এই যে পিসি চকলেটটা না, আর এখান থেকে চলে যাও। রাজু দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি এখন। হা হা হা। এই যে খামচিটা চুপ করে দেই। রাজুকে বোকা বানিয়ে এখন চকলেট দুইটা নিতে হবে। দেখ পেছনে তো কেউ নাই, যে এখন চকলেট গুলো তাড়াতাড়ি নিয়ে যাই। চকলেটের উপরে গরম পানি গুলো দিয়ে দেই। তো বন্ধুরা এরপর কি বানাইছে তা দেখার আগে এই ছবিটাকে মন থেকে ভালোবাসলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন। এরপর সাদা চকলেট গুলো দিয়ে দেই, এর উপরে আবার সুন্দর করে চকলেট গুলো দিয়ে দেই। এই দেখো রাজু, এখন আমি মজা করে চকলেট খাই। এই তোমাকে বোকা বানাইছি। 2+2 কত হয়?